to approval to go to Oman, and that was not correct. যারা এর আগে আপনারা আসছিলেন এখানে অনেকে যাওয়ার জন্য, কিন্তু এর মধ্যে অনেক ফেক নিউজ বের হচ্ছে যে ওমান এমবেসি এনওসি দিচ্ছে, এই কথাটা সত্য না বুঝছেন? পরিস্থিতি সেরকম চেঞ্জ হয় নাই, এখনো পরিবর্তন হয় নাই। This pandemic is a global pandemic. It is not only in Bangladesh and only in Oman. It is all the world. So all border in the world are closed. Why closed? Because of interest of the people of that country. Oman and Bangladesh are same. Oman airport is closed. Bangladesh airport also are closed. Okay? We have no idea. Student, একটু মনোযোগ দিয়ে শুনেন যে এটা শুধু বাংলাদেশের আপনাদের প্রবলেম না, পৃথিবীর সব জায়গায় প্রবলেমটা হচ্ছে, বুঝতে পারছেন? কোথাও কোনো ফ্লাইট চালু হয়নি, বিশেষ করে বাংলাদেশ এবং ওমানের মধ্যে ফ্লাইট চালু হয়নি, বিভিন্ন বর্ডার এয়ারপোর্টগুলো এখনও বন্ধ আছে, বুঝছেন? এই জন্য সবাই একই সমস্যাতে আছে। Hello, listen, government of Oman try its best to let a few people in this pandemic enter Oman. One of them are doctors and nurses, okay, governmental and also private, doctors and nurses with their families. These people, also second people are Bengali like you, like other, half of the family in Oman, children, half of the family here in Bangladesh. This is for Bunyadi, human right. So basic human right to help these people. Number three are investor. Why? Because those people, they have to sign a lot of checks, okay? Without him, the work in Oman cannot. So, those three categories. Those three categories, first thing they have to have, their visa is valid. Passport is valid, okay? And they have to make a process to send their paper to email. This email name, consular@mofa.gov.om. Hello, আর শুনতে পাচ্ছেন আপনারা না সবাই? আচ্ছা, এরপরে যারা যেতে পারবে তাদের কয়েকটা ক্যাটাগরি উনি বলেছেন হলো যেসব ডাক্তার, নার্স এবং তাদের পরিবার তারা যেতে পারবেন, এবং আরেকটা হলো ইনভেস্টার, যারা কি করে যারা ইনভেস্ট করেছে, যাদের বিভিন্ন চেক সাইন করার কথা, হ্যাঁ, ওরা যদি চেক সাইন না করে, ওরা যদি যেতে না পারে, তাহলে ওইখানের যে প্রজেক্টগুলো বন্ধ হয়ে যাবে, কাজ বন্ধ হয়ে যাবে, আর কীভাবে ক্ষতি হবে, এরা যাবে। তবে এদের জন্য শর্ত হলো যে তাদের ভ্যালিড ভিসা থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, তারপর তারা যেতে পারবে। আর আপনাদের মধ্যে সাধারণ এরাও যেতে পারবে যদি তাদের কারো ফ্যামিলি থাকে, ফ্যামিলি রয়ে গেছে এখানে, আপনি রয়ে গেছেন এখানে, অথবা আপনি আছেন ওইখানে ওমানে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার আছে এখানে, এরা তাদের অ্যাপ্লিকেশন, তাদের যে রিকোয়েস্ট, একটা উনি ইমেল অ্যাড্রেস বলছে, ওমান পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইমেল অ্যাড্রেসটা, ওইখানে আপনারা ডকুমেন্টটা পাঠাবেন, consular@mofa.gov.oman, ওটা দেখে এখানে নোটিশও আছে, সব জায়গায় আছে, এটা পাওয়া যাবে, ওটা দেখার পরে ওই হিসেবে তাদেরকে কনসিডার করা হবে। For the other workers like you, like others, who are not under these three categories, they have not to worry. Your work, inshallah, will be kept for you. The person who already 6 months here, don't worry. Now 6 months cancelled visa, not working now. Because of this human, Oman government considered this situation.
So the person enter Bangladesh before 6 months, normally his visa cancel, but now it is not cancel. So don't worry. For the person who totally visa finish expire, he have to do send his paper to his sponsor. Sponsor will renew it online. So don't worry. Okay? Please don't worry. বাংলাদেশে আসছেন, এখন এটা ওই নিয়মটা ক্যান্সেল করে দিচ্ছে সরকার মানবিক কারণে, 8 মাস হয়ে গেল সেখানে। তবে যাদের ভিসা একেবারে শেষ হয়ে গেছে তারা তাদের কপিলকে তাদের ডকুমেন্টগুলো পাঠিয়ে দিলে উনি অনলাইন ভিসাটা রিনিউ করবে, বুঝতে পারছেন? তারপরে সবাই যেতে পারবে, কারো কোনো চাকরির কোনো ক্ষতি হবে না, সেটা বলবেন। Oman embassy in Dhaka would like to clarify to you that there is no dalal, there is no person between the embassy and you. Please save your money, don't go to any person can cheat you, don't go to any person can take your money, okay? There is no backseat in the embassy, there is no like this corruption, nothing. Please clarify to you, please, there is no dalal, there is no samsar, there is no person can take your money in the name of Oman embassy, please. আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে এই কাজ করতে গেলে এখানে আপনাদেরকে কোনো ভায়া মিডিয়া দালাল বা ব্রোকার কাউকে ধরতে হবে না। আপনারা আপনাদের পয়সা আপনাদের নিজের পকেটে রাখেন, কারো পকেটে ঢোকার চেষ্টা করার দরকার নাই। কেউ এখানে কোনো এমবেসিতে কোনো বকশিশ কোনো ধরনের কোনো কিছু এখানে নেওয়া হয় না, বুঝতে পারছেন? সব ক্লিয়ার কাট ট্রান্সপারেন্ট ওয়েতে হচ্ছে। সুতরাং আপনাদেরকে যেটা বলছে সেটা আপনারা আমরা বুঝতে পারছি, আপনারা বুঝেছেন। হ্যাঁ, সময় করে আপনারা যোগাযোগ করবেন, সেটা অন্য বিষয়। علينا ان نقول كلمه اننا فخورين بكم، انتم جزء وركن اساسي من عماد العلاقات العمانيه البنغاليه. We have to proud of you. You are one stone, one big stone, one big link, one big element in the relation between Oman and Bangladesh. So both of the countries, Oman and Bangladesh, try best to facilitate your stay in Oman, also your transportation and your welfare. But in this pandemic, we cannot do anything. উনি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছে এবং একটা বিষয় উনি দৃষ্টি আকর্ষণ করতেছেন যে আপনাদের মাধ্যমে ওমান এবং বাংলাদেশের সাথে বিদেশের সাথে দৃঢ় হচ্ছে এবং আগে থেকে আছে। তো বর্তমান পরিস্থিতি টোটালি ভিন্ন হওয়ার কারণে যে ইচ্ছে থাকলেও করতে পারতেছে না। তবে আপনাদের সবার জন্য উনি ভালো কামনা করেন। হ্যাঁ, সবাই যাতে আপনারা ঠিকঠাক থাকেন এবং সবাই যেন আপনারা কাজে ফিরে যেতে পারেন, এটাই উনি আশা করতেছেন। Now anyone have a question, you have to make 3 people, 4 people, any question, anything, they can ask our people here in Bengali. Okay, only we'll give you 5 minutes, otherwise everyone have to go to his village. You know, it is dependent on the infection. You know, alhamdulillah, Oman now going down, down. Also, Bangladesh going down, down, according to the figure. Okay? Now, we cannot say because this regulation are quickly changed, depending on the situation. যে ভাই প্রশ্ন করেছেন ওনার উত্তরে বলতে চাচ্ছেন যে আস্তে আস্তে যে ইনফেকশন, যে আমাদের যে মহামারীর সংখ্যাটা দিন দিন আল্লাহ রহমতের নিচের দিকে যাচ্ছে, ওমানে যেভাবে যাচ্ছে বাংলাদেশেও যাচ্ছে। তো এই মুহূর্তে শিওর সার্টেন করে কিছু বলা যাচ্ছে না। তো যখন পরিস্থিতি ভালো হবে ওই হিসাবে আমরা দ্রুত সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। আপনি থাকেন আরেকজন বলো।
বলেন প্লিজ প্লিজ কনসিডার দ্য সিচুয়েশন, এভরিওয়ান ইজ নাও আন্ডার দ্য রেইন, সো প্লিজ নো মোর অ্যান্ড প্লিজ ডোন্ট বিলিভ অল ফেক নিউজ, ওকে প্লিজ ইয়ালা থ্যাংক ইউ অ্যান্ড খোদা হাফেজ অ্যান্ড ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওমান বাংলাদেশ জিন্দাবাদ। স্যার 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 এখানে আসবে সামথিং স্যার বৃষ্টি হচ্ছে তো দেউল বেশি and you know what I call good word but there's some